আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি শাহেদ সবুজ বরাবরের মতো আবার হাজির হয়ে গেলাম সুন্দর একটি কাজ উপহার দেওয়ার জন্য। আজকে আমি যে কাজটি দেখাবো, আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন রেডমি নোট 10 প্রো ম্যাক্স, এটি আমার পার্সোনাল নিজের ফোন। আমি এই ফোনটি 4 মাস ইউজ করেছি। ইউজ করার পরে আমি যে প্রবলেমটি ফেস করেছি সেই প্রবলেমটি হলো ফোনটির যে রেয়ার ক্যামেরা সেটি কাজ করতেছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা টোটালি ডেড হয়ে গেছে। ফোনটিতে আরও দুটি প্রবলেম রয়েছে। সেই প্রবলেম দুটি হলো ইয়ার স্পিকার এবং কি রিঙ্গার, এই দুটোতেই কোনো প্রকার সাউন্ড নেই। আর আরেকটি প্রবলেম হলো সেটি হলো মাইক্রোফোনেই টোটালি কোনো প্রকার কাজ করতেছে না। প্রিয় ভিউয়ার্স, এই ফোনটি আমি দীর্ঘ 4 মাস ইউজ করেছি। ইউজ করে ফোনটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, কিন্তু দুঃখজনকভাবে হলো সত্যি যে অল্প কিছুদিন ইউজ করার ফলেই পোকো বা রেডমি বা শাওমি ব্র্যান্ডের যে হ্যান্ডসেটগুলো রয়েছে, হ্যান্ডসেটে যে প্রবলেম সংঘটিত হয়, যেমন টাচ প্রবলেম, ক্যামেরা প্রবলেম, সাউন্ড প্রবলেম, এই প্রবলেমগুলো মূলত হচ্ছে সিপিইউ থেকে। আর সিপিইউটি ওভার হিটিং হয়ে যখন সিপিইউ লেগগুলো ড্রাই হয়ে যায়, তখন সিপিইউর কিছু কিছু লেগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে এই প্রবলেমগুলো সংঘটিত হয়। প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখতেছেন, আমি সবসময় তাদেরকে একটি কথাই বলে থাকি যে আসলে রেডমি বা পোকো বা শাওমি ব্র্যান্ডের যে হ্যান্ডসেটগুলো রয়েছে, এই হ্যান্ডসেটগুলোতে আসলে বেশি যে সিপিইউ যে প্রবলেম দেখা দিচ্ছে, যে সিপিইউ ড্রাই হয়ে যাওয়া, এর পিছনে যে মেন কারণ সেটি হলো গেমিং করা। কিন্তু এখানে হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে, তাহলে কি ভাই আপনি গেমিং করতেন, বা আপনার ফোনটি কেন এই প্রবলেমটি সিপিইউ থেকে হলো? এখন আমি সত্যিকার অর্থে যদি বলে থাকি, তাহলে ভুল করেও এই ফোনটিতে আমি কখনো গেম খেলিনি। তারপরেও কিন্তু আমার এই ফোনে যে প্রবলেমটি হচ্ছে সেটি হলো সিপিইউ থেকে। এই মুহূর্তে আপনাদের মনের মাঝে একটি প্রশ্ন ঘুরপাক খেতে পারে যে তাহলে কি শাহেদ সবুজ ভাই আপনাদেরকে মিথ্যে কথা বলছে তার ভিডিওতে, যে আসলে রেডমি বা পোকো ব্র্যান্ডের যে হ্যান্ডসেটগুলো রয়েছে সেই হ্যান্ডসেটগুলোতে টাচ ডেট হয়ে যাওয়া, ক্যামেরা ডেট হয়ে যাওয়া, আনফোনসটি হঠাৎ করে ফোনগুলো ডেট হয়ে যাওয়ার পিছনে যে মেন কারণ সেটি সবসময় বলেছে যে সিপিইউটি ওভারহিটিং হচ্ছিল, যার কারণে ফোনগুলো ডেট হয়ে গেছিলো। আর এই ওভারহিটিংয়ের মেন কারণ গেমিং করা। তাহলে কি শাহেদ সবুজ ভাই এতদিন আমাদেরকে ভুল বুঝিয়েছে বা ভুল শুনিয়েছে? না, আমি ভাই ব্যক্তিগতভাবে বলবো যে আমি যে কথাগুলো বলেছি, কথাগুলো সম্পূর্ণই সত্য। কিন্তু আমার ক্ষেত্রে যে বিষয়টি হয়েছে, আমি কিন্তু গেমিং করিনি, তারপরেও কেন আমার ফোনটিতে সিপিইউ ডাই হচ্ছে বা হয়েছে, আজকে আমি গেমিং করা ছাড়াও একটি হ্যান্ডসেটের সিপিইউ কেন ডাই হয়, কী কারণে ডাই হয়েছে আমার এই হ্যান্ডসেটটির, সে বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আরেকটি বিষয় সেটি হলো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এখন একটি কথা আসলে বারবার আমি জানি যে আপনাদের মাঝে ঘুরপাক খাচ্ছে, সেটি হলো যে আমি সর্বদাই সবসময় আপনাদেরকে বলেছি যে আসলে যারা গেমিং করেন তাদের হ্যান্ডসেটটিতে সিপিইউ ডাই হওয়ার পিছনে একটি ঝুঁকি রয়েছে, এবং কি তাদের ফোনগুলো বেশিরভাগ সিপিইউগুলো ডাই হয়ে যাচ্ছে। কিন্তু আমার ক্ষেত্রে কেন উল্টোটা হলো? আমি তো গেমিং করিনি, ভুল করেও আমি এই হ্যান্ডসেটটিতে এই দীর্ঘ 4 মাস ইউজ করে একদিনও আমি গেমিং করিনি, বা আমার আসলে ওরকমভাবে টাইম হচ্ছিল না যে একটা দিন একটি শখ করে একটু গেমিং করব, কারণ আমি সর্বদাই কাজে ব্যস্ত থাকি। যার কারণে আমার এই হ্যান্ডসেটটিতে আমার প্রয়োজনীয় যে অ্যাপসগুলো সেটি আমি শুধু সেই অ্যাপসগুলোই আমি রান করেছি। আর এই রান করার কারণেই আমার এই হ্যান্ডসেটটির যে সিপিইউ সেটি ওভারহিটিং হচ্ছিল। আমি একজন টেকনিশিয়ান হিসাবে এই ফোনটির যখন সিপিইউটি ওভারহিটিং হচ্ছিল সেই বিষয়গুলো আমি উপলব্ধি করতেছিলাম যে আমার হ্যান্ডসেটের সিপিইউটি ওভারহিটিং হচ্ছে। এখন মেন যে কারণ কেন হচ্ছে, এখানে দুটি বিষয়ের উপর আমি প্রাধান্য দিব। প্রথম যে বিষয়টা সেটি হলো, আমি যেটাকে ধরে নেব সেটি হলো এমআইওএস, কারণ এমআইওএসে অনেক বাগস রয়েছে। আর দ্বিতীয়টি হলো যেটি হলো ইউজার। আসলে আমরা যারা ইউজার রয়েছি আমাদের উপর নির্ভর করবে আমাদের হ্যান্ডসেটগুলো কতটুকু লং লাস্টিং হবে, আমাদের সিপিইউগুলো কী কারণে ডাই হবে, বা আমরা যদি আসলে আমাদের ফোনগুলোতে অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করি তাহলে কিন্তু আমাদের হ্যান্ডসেটগুলো ওভারহিটিং হবে এবং কি সিপিইউটি ডাই হয়ে যাবে, যেমনটি হয়েছে আমার ক্ষেত্রে। আমি কিন্তু শুরুতেই বলে নিছি যে আমার হ্যান্ডসেটটিতে আমি কখনোই গেমিং করিনি, তারপরেও আমার হ্যান্ডসেটের সিপিইউটি ডাই হয়ে গেছে। কিন্তু আমার বিগত যতগুলো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে আমি সবগুলোতেই বলেছি যে আসলে যারা বেশিরভাগ গেমিং করেন তাদের হ্যান্ডসেটগুলোতে মূলত সিপিইউটি ডাই হয়ে যায়। তাহলে আমার ক্ষেত্রে কেন উল্টোটা হলো, এটি আসলে একটা মেন টপিক বা মেন পয়েন্ট হতে পারে না?
ঠিকই ধরেছেন। তো আমার ক্ষেত্রে যে বিষয়টি হয়েছে সেটি হলো, আমি এই ফোন দ্বারা ভিডিও রেকর্ডিং করতাম। আমার ইউটিউবের ভিডিওগুলো আমি রেকর্ডিং করতাম। আরেকটি বিষয়, এই ফোনটি সিপিইউ ডাই হওয়ার পিছনে যে মেন কারণ, মেন যে চোরটি বসে আছে সেটি আমি জানি। সেটি হলো কি জানেন? হ্যাঁ, বলবো না বলবো না? বলতে তো হবেই, না বললে তো আপনারা অবশ্যই আমাকে মিথ্যাবাদী বলবেন। কারণ আমি সর্বদাই বলেছি যে গেমিং করার কারণে সিপিগুলো ডাই হয়ে যায়। কিন্তু এখন শাহেদ ভাইয়ের ফোনে গেমিং করেনি, তবু কেন শাহেদ ভাইয়ের ফোনে সিপিইউ ডাই হয়ে গেল? হ্যাঁ, হ্যাঁ, আমার ফোনে যে কারণে সিপিইউটা ড্রাই হয়ে গেছে সেটি হলো, আমি আমার এই হ্যান্ডসেট দিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আমি এডিটিং করতাম। আর আপনারা হয়তো সবাই জানেন যে ভিডিও এডিটিংয়ের যে সফটওয়্যারগুলো রয়েছে এটি গ্রাফিক্সের সাথে সম্পৃক্ত। আর গ্রাফিক্স, হাই রেজলিউশন এবং কি গ্রাফিক্সের যে কাজগুলো, যে পিসি বা কম্পিউটার বা আপনার যে ফোনগুলো থাকে, এগুলো করতে গেলে কিন্তু আসলে গেমিংয়ের চাইতেও বেশি শক্তি প্রসেসরের খরচ করতে হয়। প্রসেসরের অনেকটাই শক্তি প্রয়োগ করতে হয় আপনার ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলোর ক্ষেত্রে। যার কারণেই আসলে আমি আমার এই হ্যান্ডসেটটিতে গেমিং না করলেও আমি মূলত আসলে ভিডিও এডিটিংয়ের সফটওয়্যারগুলোর আমি কাজ করতাম আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর জন্য। যার কারণেই আমার এই ফোনটিতে সিপিইউ ওভারহিটিং হয়ে আমার এই ফোনটির সিপিইউটি ডাই হয়ে গেছে। আর যার কারণে আমার এই ফোনের ফ্রন্ট ক্যামেরা, অডিও স্পিকার এবং কি মাইক্রোফোনের যে প্রবলেম, সেই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। কিন্তু আমি একজন টেকনিশিয়ান হিসাবে সর্বদাই বলবো যে আদার্স আরও অনেকগুলো ব্যান্ড রয়েছে যাদের ব্যান্ডে আসলে, তাদের ব্যান্ডগুলোতেও আমি বলবো না যে তাদের ফোনগুলোতে সিপিইউ ড্রাই হচ্ছে না, তাদের ফোনগুলোতেও সিপিইউ ড্রাই হচ্ছে। কিন্তু তুলনামূলকভাবে আমি যেটাকে ধরে নেব, তুলনামূলকভাবে এমআই বা পোকো বা শাওমি যে ব্যান্ডের এই হ্যান্ডসেটগুলা বেশি সিপিইউ ড্রাই হচ্ছে। এক্ষেত্রে আমার যতটুকু মনে হয় এমআই কোম্পানির অবশ্যই সিপিইউর যে ম্যাটেরিয়াল তারা ইউজ করতেছে, সিপিইউর লেগগুলো আটকানোর জন্য যে রাংটি ইউজ করতেছে, এবং কি সিপিইউর নিচে যে ব্ল্যাক পেস্টগুলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিইউর নিচ থেকে আমি ব্ল্যাক পেস্টে রিমুভ করতেছি, এই যে ব্ল্যাক পেস্টটি তারা ইউজ করে, অবশ্যই এই ব্ল্যাক পেস্ট থেকে তাদেরকে সরে আসতে হবে। আমি সবসময় বলে থাকি যে ফোন কোম্পানিগুলো ব্ল্যাক পেস্ট ইউজ করে মূলত সিপিইউকে প্রোটেক্ট করার জন্য, যেন সিপিইউটি আসার পড়লে সিপিইউটি আপনার ডিসকানেক্ট না হয়ে যায়। যার কারণে তারা ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্টগুলো ইউজ করে থাকে। কিন্তু এতে কিন্তু হিতে বিপরীত হচ্ছে। কীরকম হিতে বিপরীত হচ্ছে? আমি যখন ধরে নিন, আমি যখন আমার এই হ্যান্ডসেটটিতে ভিডিও এডিটিংয়ের যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো ওপেন করতাম ভিডিও এডিটিং করার জন্য, তখন আমার এই হ্যান্ডসেটের প্রসেসরগুলা গরম হচ্ছিল বা ওভারহিটিং হচ্ছিল। আর এই ওভারহিটিং হওয়ার সময় আমার সিপিইউর নিচে যে ব্ল্যাক পেস্ট আঠা ছিল, এই আঠাগুলো প্রসারিত হচ্ছিল। হ্যান্ডসেটের যে পেস্ট ইউজ করা হয়, ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্ট, যারা টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই জানবেন যে যখন হিট প্রদান করা হয় ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্টের উপর, তখন এই পেস্টটি নরম হয়ে যায়, নরম হয়ে প্রসারিত হতে থাকে। যার কারণে যখন সিপিইউর নিচে এই ব্ল্যাক পেস্ট হিটের কারণে যখন সিপিইউটি আপনার ওভারহিটিং হচ্ছিল, তখন ব্ল্যাক পেস্টগুলো প্রসারিত হচ্ছিল। যার কারণে এই সিপিইউর নিচে যে কিছু কিছু লেগ থাকে, সেই লেগগুলো বিচ্ছিন্ন হয়ে যায়। আর বর্তমানে যে হ্যান্ডসেটগুলো রয়েছে, হ্যান্ডসেটগুলো আসলে সব দিকেই প্রবলেম রয়েছে। আমি কি বলবো, আমি একজন টেকনিশিয়ান হিসেবে এই মুহূর্তে আমার নিজের ফোন দীর্ঘ 4 মাস ইউজ করতে পেরেছি। এই 4 মাসে আমার হ্যান্ডসেটটি সিপিইউটি রিবুলিং করতে হচ্ছে। এটি আসলে যে কতটুকু দুঃখজনক একটি বিষয় তা আসলে বলে বোঝানো যাবে না। একদম ইনটেক একটা সেট, একদম ইনটেক একটা সেট 4 মাস ইউজ করার পর সাথে সাথেই এই ফোনটিতে সিপিইউটি রিবুলিং করা আসলে ব্যক্তিগতভাবে কতটা যে খারাপ লাগার একটি বিষয়, এটা আসলে বলে বোঝানো যাবে না। প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল থেকে আমি অনেক সময় একটি কমেন্ট পেয়ে থাকি, সেটি হলো যে ভাইয়া আমি তো গেমিং করি না, তাহলে কেন আমার হ্যান্ডসেটে সিপিইউটি ড্রাই হয়ে যাচ্ছে, আমার হ্যান্ডসেটে কেন টাচ প্রবলেম হচ্ছে, কেন আমার হ্যান্ডসেটে ক্যামেরা প্রবলেম হচ্ছে। এখন হয়তো আপনারা বুঝতে পেরেছেন যারা আসলে গেমিং করেন না তাদের ক্ষেত্রে, যারা গেমিংয়ের চেয়েও অনেক অ্যাপস রয়েছে, এরকম অনেক অ্যাপস রয়েছে যা অ্যাপসগুলো গেমিংয়ের মতো বা গেমিংয়ের চেয়ে হাই পারফরমেন্স অ্যাপস,
সেই অ্যাপসগুলো রান করার কারণে সিপিইউটি ওভারহিটিং হয়ে যায়। আমার ক্ষেত্রে যেমনটি হয়েছে, আমি কিন্তু এই ফোনটিতে ভুল করে গেমিং করিনি, কিন্তু আমি ভিডিও এডিটিংয়ের যে সফটওয়্যারগুলো আমি ভিডিও এডিটিং করতাম, তখন আমার এই ভিডিও এডিটিংয়ের যে সফটওয়্যারটি সেটি অনেক হাই রেজলিউশনের পারফরমেন্সের জন্য কাজ করতো, যার কারণে আমার হ্যান্ডসেটটি ওভারহিটিং হচ্ছিল। আর ওভারহিটিং হয়ে আমার হ্যান্ডসেটটি সিপিইউটি ডাই হয়ে গিয়ে আমার হ্যান্ডসেটে দুটি প্রবলেম সংঘটিত হয়েছিল। একটি প্রবলেম ক্যামেরা, দ্বিতীয়টি হলো সাউন্ড। যাই হোক, এই মুহূর্তে আমার হ্যান্ডসেটটির সিপিইউটি আমি রিবুলিং করে নিয়েছি। আর এই মুহূর্তে আমি আমার হ্যান্ডসেটটির সিপিইউটি এই মুহূর্তে আমি ইনস্টল করে নিব। আর এই মুহূর্তে যে আমি ভিডিওটি এডিটিং করতেছি, এটিও কিন্তু আমার যে সেটটি রিপেয়ার করা হয়েছে এই ফোন দিয়েই কিন্তু আমি এডিটিং করতেছি। হ্যাঁ, ভিডিওটি আমি মেক করেছি স্যামসাংয়ের একটি ফোন দিয়ে, রেকর্ড করেছি। আর এডিটিংটি করতেছি আমি যে ফোন দ্বারা যে ফোনটি আমি রিপেয়ার করতেছি, পুনরায় কিন্তু আমি এই ফোন দিয়েই আমি কিন্তু আমার এই ভিডিওটি আমি মেক করতেছি। তো যাই হোক, যাদের ফোনগুলোতে মূলত সিপিইউ ডাই হয়ে যাচ্ছে, এমআই বা আদার্স যতগুলো কোম্পানি রয়েছে, তাদের উদ্দেশ্য করে আমি বলবো যে সিপিইউ ড্রাই হয়ে গেলে আসলে ভয় পাওয়ার মতো কিছু নেই। সিপিইউটি যদি একবার রিবোলিং করে নেন, তাহলে আপনাদের নেক্সট টাইমে আপনার ফোনগুলো অনেক ভালো চলবে। আর আমার এই ফোনটি আমার প্রিয় একটি ফোন, তো সিপিইউটি আমার রিবোলিং হয়ে গেছে। এই ফোনটা আমি নেক্সটে যতদিন আমি ইউজ করব ইনশাল্লাহ অনেক বেটার পারফরমেন্স করবে। আর আপনাদের হ্যান্ডসেটে যদি সিপিইউ রিলেটেড যে কোনো সমস্যা বা প্রবলেমে পড়ে থাকেন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার কন্ট্যাক্টের নাম্বারটি অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমার হ্যান্ডসেটটি অন হয়ে গেছে। এখন আমার দেখার বিষয় যে আমার হ্যান্ডসেটে যে প্রবলেমগুলো ছিল, প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা। সরি ভিউয়ার্স, আমার ফোনটিতে আমি অন করে নিয়েছি, কিন্তু আমি একটি ভুল করে এসেছি। সেটি হলো আমার ফোনের যে ক্যামেরা লেন্সগুলো রয়েছে, আমি ক্যামেরা লেন্সগুলো আমার ফোনের সাথে সংযুক্ত করিনি। যাই হোক, আমার ফোনটি অফ করে নিতে হবে। অফ করে আমার হ্যান্ডসেটের যে ক্যামেরা লেন্সগুলো সেটি আমার হ্যান্ডসেটের সাথে সংযুক্ত করে পুনরায় আমি ফোনটি রান করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার হ্যান্ডসেটের যে প্রবলেমটি ছিল, আপনার স্পিকার প্রবলেম এবং কি ক্যামেরা প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, আমার হ্যান্ডসেটটি আমি পুনরায় অন করে নিয়েছি। এখন আমার দেখার বিষয় যে আমার ফোনে যে প্রবলেমটি ছিল ক্যামেরা প্রবলেম, ফ্রন্ট ক্যামেরা, সেই প্রবলেমটি সলভ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার হ্যান্ডসেটে ফ্রন্ট এবং কি ব্যাক ক্যামেরা দুটি ক্যামেরায় কাজ করতেছে। আরেকটি বিষয় আমি কিন্তু আবারও বলে থাকি যে ফোনগুলো আসলে আমি কিন্তু গেমিং করিনি, তবুও কিন্তু আমার ফোনে ক্যামেরা এবং কি সাউন্ডের প্রবলেম হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।